আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুই, আর মেশিনের উপরের অংশটাও একটু সাজিয়ে গুছিয়ে নেব। আগে অন্যরকমভাবে সাজানো ছিল, তো আজকে ভাবলাম আবার নতুনভাবে সাজাবো বা অর্গানাইজ করব। সেই জন্য এখানে আমি একটা আর্টিফিশিয়াল গাছ নিয়েছি, আর হচ্ছে আমার রেগুলার কিছু ক্লিনিংয়ের প্রোডাক্ট যেগুলো আমার রেগুলার কাজে ইউজ করতে হয়। তো সেই ধরনেরই কিছু প্রোডাক্ট আমি এই যে একটা ঝুড়িতে এখানে একসাথেই সবগুলো গুছিয়ে রাখবো। এতে করে আমার যখনই যেটা প্রয়োজন হবে খুব সহজেই আমি এখান থেকে পেয়ে যাব। আর এভাবে রাখার ফলে অনেকটা সেফটিও হবে, যেহেতু আমার ঘরে ছোট বেবি আছে, ও চাইলেও উপর থেকে যখন তখন নামিয়ে নিতে পারবে না, তাই সবগুলো একসাথে এভাবে করে রেখে দিচ্ছি। তো সব কিছু একসাথে গুছিয়ে নিলাম। এখন একটা টাওয়াল বিছিয়ে নিচ্ছি। এটা অবশ্য আমার পুরান টাওয়ালই ছিল ঘরে, তো আপাতত এটাই এখন বিছিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আর্টিফিশিয়াল সেই গাছটা। এই গাছটা দেওয়ার পর আমার কাছে মনে হয় যেন সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর পাশে যে সোফাটা দেখতে পাচ্ছেন সেটা আমি সরিয়ে ফেলবো। এটা সরিয়ে ফেললে বাবুর এখানে উঠে এগুলো ধরার চান্সটা অনেকটাই কমে যাবে। এগুলো অন্য পাশে রাখবো। তো যাই হোক, সাজানোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাপড় ধোয়ার জন্য এভাবে আগে পানির লাইনগুলো সেটিং করে নিতে হয়। একটা হচ্ছে পানি নেওয়ার জন্য, আরেকটা হচ্ছে ময়লা পানিটা পাস হয়ে যাওয়ার জন্য। তো সেটিং করার পর দেখতেই পাচ্ছেন এখন ছোট বাবাটা কাপড় চোপড় দিচ্ছে। সে খুবই এক্সাইটেড থাকে। একদিন দুই দিন পর পর কাপড় চোপড় ধুই, তো যখনই ধুই না কেন তখন কিন্তু সে দৌড়ে আসে, মানে কাপড় দিবে সেই জন্য। আর আপনারাও নিশ্চয়ই খেয়াল করেছেন, ও মেশিনে কাপড়গুলো দিতে পেরে এতটাই খুশি হয়েছে যে খুশিতে হাততালি পর্যন্ত দিয়ে ফেলেছে। আর কাপড়গুলো দেওয়ার পর শরীরে যত শক্তি আছে অনেক চেষ্টা করেছে দরজাটা আটকিয়ে দেওয়ার জন্য, তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত পেরেছে। আমার কিছু কিছু ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি যে কোনো কাজই করতে যাই না কেন প্রত্যেকটা কাজেই তার হাত থাকে। তার এই ছোট ছোট হাতগুলো আপনারাও হয়তো বা দেখেন ভিডিওতে। ওর এই ছোট ছোট মুহূর্তগুলো আমি আসলেই খুব এনজয় করি, আমার কাছে খুবই ভালো লাগে। এর মাঝে হুইল পাউডার আর হচ্ছে লিকুইড দিয়ে মেশিনটা চালু করে দেওয়া হয়েছে। যেহেতু রেগুলার কাপড় চোপড়ই ধুবো সেই জন্য এখানে ডেইলি ওয়াশ যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটা সিলেক্ট করেছি। তো এখানে হচ্ছে 1 ঘন্টা 4 মিনিট সময় নেয়। কাপড় চোপড়গুলো দেওয়ার পর অপশান সিলেক্ট করে ওকে করে দেওয়া পর্যন্তই আমাদের কাজ। এরপর আর কোনো কাজ নেই, অনেকটা সময় অন্যান্য কাজগুলো করা যায়। এখন সে নিজে নিজেই পানি নিবে যতবার নেওয়ার। তারপর হচ্ছে দেখতেই পেলেন ফেনা তুলে তুলে আমরা যেভাবে বালতিতে কাপড় চোপড় ধুই ঠিক সেভাবেই ধুয়ে নিচ্ছে। বেশ অনেকক্ষণ ধরে লম্বা একটা সময় পার করলাম, আর মাত্র 12 মিনিট আছে দেখতেই পেলেন। এর মাঝে স্পিনিং শুরু হয়ে গেছে। যখন স্পিন করা শুরু হয় তখন মনে হয় যেন ভেতরে কোনো কাপড় চোপড়ই নেই, একদমই ফাঁকা মনে হয়। কাপড় ধোয়া প্রায় হয়ে গিয়েছে, আর মাত্র 1 মিনিট আছে। আমি এখন কাপড়গুলো বের করে নেব। আজকে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম আমি যেভাবে মেশিনে কাপড় ধুই। আর মেশিন সম্পর্কে কিন্তু আমি ডিটেলসে বলিনি, যেহেতু আমি এখন রিভিউ ভিডিও করছি না, জাস্ট আমি কিভাবে কাপড় ধুয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন হচ্ছে কাপড়গুলো আমি বের করে নিচ্ছি। এগুলোকে এখন বারান্দায় নিয়ে যাব শুকাতে দেওয়ার জন্য। কাপড়গুলো কতটা পরিষ্কার হয়েছে সেটা আমি আর মুখে বলছি না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সবশেষে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।